হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। শীতের সকালটা কিন্তু অন্যরকম হয়। আর আজকে দেখতে পাচ্ছেন যে আমার শরীরে কতগুলো কাপড়, যার মানে শীতের সকালে কবুতরগুলো কিন্তু চাইলেও আমরা সকালবেলা ছেড়ে দিতে পারি না, অনেক সময় করে ছেড়ে দিতে হয়। এখন হচ্ছে প্রায় 10টা থেকে 11টা বেজে গেছে। এমনি সময় যে জায়গায় আমরা 7টা থেকে 8টার দিকে কবুতরগুলোকে ছাড়ি, সেই জায়গায় হচ্ছে আজকে আমি প্রায় 10টা থেকে 11টার দিকে ছাড়তেছি এবং এখন পর্যন্ত কোনো সূর্য মামার দেখা নাই। মানে 2-3 দিন থেকে এত বেশি ঠান্ডা পড়ে গেছে, যেটা হচ্ছে কল্পনার বাহিরে। তো আজকে আমি যে কাজটুকু করব, যেটা আগেরবার শীতের সময় এই ভুলটা হয়েছিল আমার সাথে, সেটা হচ্ছে প্রায় আপনাদের মনে আছে কি না, প্রায় আমার 30 থেকে 40টা বাচ্চা মারা গেছিল কবুতরের এই ঠান্ডার সময়। যখন তাপমাত্রা কিন্তু এখন রাতের বেলা 9-10-এর দিকে চলে আসতেছে। সো ডিফিকাল্ট একটা ওয়েদার। আর এই ওয়েদারে কিন্তু আমি আগের সিজনে যে ভুলটা হয়েছে, এই সিজনে আর ওই ভুলটা করতে চাচ্ছি না। যার কারণে আজকে আমি যতগুলো কবুতরের বাচ্চা আছে আলহামদুলিল্লাহ সবগুলো সংগ্রহ করার চেষ্টা করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে প্রথমেই দেখলাম মাশাআল্লাহ দুইটা অনেক সুন্দর ডিম দেখা যাচ্ছে। তারপরে আপনাদের কাছ থেকে আরও একটা জিনিস যেটা বলে নিচ্ছি, প্রতিবারে বলতে হয় কবুতরের ভিডিও দেওয়ার আগে, যে আপনাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি। কারণ হচ্ছে কবুতরের এই যে এত অপরিষ্কার, এত ময়লা, এত মানে একদম বাজে একটা অবস্থা। তো অনেকেরই আমার কাছে এই প্রতিবারে ভিডিও দেওয়ার আগে ভয় কাজ করে, কারণ আপনারা বলেন যে শাকিল ভাইয়া এত নোংরা, এত বাজে অবস্থা, আপনি পরিষ্কার করতে পারেন না। তো এগুলো হচ্ছে কবুতরের ভিডিও যারা দেখেন তাদের ব্যাখ্যা আমার দেওয়া আছে। তো মাশাআল্লাহ প্রথমে আমি একটা সাদা এবং একটা কালো দুইটা বাচ্চা সংগ্রহ করলাম। তো এই হচ্ছে কবুতরের ঘরের ময়লা থাকার কারণ হচ্ছে এদেরকে আমি যতবারই পরিষ্কার করে দিই না কেন, এদের খড়কুটা নিয়ে এসে আবার জড়ায়। আর সাধারণত পপস যখন করে কবুতরগুলো, তখন কিন্তু অটোমেটিকলি পপসগুলো কোনো ট্রে নাই বা অন্য কোনো জায়গায় পড়ার কোনো জায়গা নাই, যার কারণে ময়লা হয়ে থাকে। আর আমি সাধারণত কবুতরের ঘর 2 মাস পর পর একবার করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। তারপরেও আমার খুব খারাপ লাগে যখন এদের খড়কুটাগুলো ফেলাই দিই, এরা আবার এই খড়কুটাগুলো নিতে চায় না, আবার অনেক দূর দূরান্ত থেকে খড়কুটা নিয়ে এসে বাসা তৈরি করতে শুরু করে। তো মাশাআল্লাহ কবুতরগুলো সংগ্রহ করতেছি বাচ্চাগুলো। তো এই যে বাচ্চাগুলো অনেক ছোট, এগুলো এখনও সংগ্রহ করার মতন না। আর এইগুলো আরও কয়েকদিন যাইতো, মানে এমনি হিসাবে আমি আরও 5 দিন বা 7 দিন রাখে তারপর বের করতাম। কিন্তু আগের সিজনে এরকম কনকনে শীতের কারণে অনেকগুলো কবুতরের বাচ্চা আমার নষ্ট হয়ে যায়, অর্থাৎ মারা যায়। ওই জন্য এবার আর এই ভুলটা করতে চাচ্ছি না। তো এই অবস্থায় আমি এই বাচ্চাগুলোকে সেল করি। যেমন এই যে দেখেন অলরেডি একটা বাচ্চা মারা গেছে, এই যে দেখেন একদম ছোট অবস্থায়, কারণ এ রিকভারি করার আগেই যে কোনো কারণে এটা মারা গেছে। সো এই জন্য আমি আজকে যে কটা কবুতরের বাচ্চা পাবো সব কটাই আমি আজকে সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করব। তারপর এই যে এই বাচ্চাগুলোকে নিয়েও দুশ্চিন্তায় আছি, কারণ এগুলো অনেক ছোট ছোট। দেখলেন এখনই একটা বাচ্চা ফেলাই দিলাম। তো এই বাচ্চাগুলোরও কিন্তু নিয়ে আমি বেশ দুশ্চিন্তা কাজ করতেছে যে কখন কি হয়। আর এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমি যে সাইজে বের করি সেই অনুযায়ী আরও 4-5 দিন থাকতো এইখানে দেখেন। এবং কবুতরগুলোকে খুব বাজে অবস্থায় ফেলতেছি, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে ধরতে হচ্ছে। তো এই হচ্ছে কবুতর ঘরের অবস্থা। আর তেলাপোকা নিয়ে আমি অনেকের কাছে সলিউশন চাইছি, 2-1 জন সলিউশন দিছে, যে সলিউশনে কোনো কাজই হয় নাই। যেমন ন্যাপথলিন দিয়ে রাখছিলাম, মানে কোনোভাবেই এখানে তেলাপোকা কারোই কথাই শুনতেছে না, এমন অবস্থা। আর অনেকে আমাকে বলছিল ঔষধ বা স্প্রে দেওয়া। তো ঔষধ বা স্প্রে এখানে দেওয়া আমার পক্ষে পসিবল না, কারণ আমার কবুতরগুলো অল টাইম খোলামেলা অবস্থায় থাকে এবং এরা যে কোনো সময় এই খাবারগুলো খেয়ে নিতে পারে। বা স্প্রে করলাম, এটা ওদের উপকারের চেয়ে অপকারে হওয়ার চান্স বেশি। তো সেই ক্ষেত্রে কারো কাছে যদি আরও কোনো পরামর্শ থাকে তেলাপোকা দূর করা নিয়ে, আমাকে অবশ্যই জানাবেন, কারণ শেখার কোনো শেষ নাই। আর এই প্রবলেমটা আমি অনেক দিন থেকেই ফেস করতেছি, আপনারা নিজেরাও জানেন। তো মোটামুটি এই দিকে যে কয়টা ছিল, যেমন এখানেও আগেরবার বাচ্চা পাইছিলাম, এবছর এখন আর এই বাচ্চা পাচ্ছি না, মানে আগেরবার যখন সংগ্রহ করলাম। তো আমার এক সাইডের বাচ্চা সংগ্রহ করা মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ। তারপরে হচ্ছে এখানে মাশাআল্লাহ দুইটা অনেক সুন্দর কালো কবুতর দেখা যাচ্ছে, কালো গিচ করতেছে কবুতর, এই যে দেখেন। তো এই কবুতরগুলো, আর অনেকে আমার কাছ থেকে কবুতরের বাচ্চা কিনতে চাইছিল যারা রংপুরের বাইরে। আসলে রংপুরের বাইরে এত ছোট বাচ্চা পাঠায় দেওয়া সো ডিফিকাল্ট,
যেতে যেতে হয়তো বা মারা যাওয়ার চান্স থাকে, কখনো আমি পাঠাই দিইনি কবুতরের বাচ্চা। তো রংপুরে বা রংপুরের আশেপাশে যদি কেউ থাকেন, কিনতে ইচ্ছুক থাকেন, তাহলে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো। আর অবশ্যই এরকম খাওয়ার বাচ্চা, অর্থাৎ যেগুলো নিয়ে যেয়ে খাবে বা অনেকে হাতে করে খাওয়ায়, বড় করে, এক একজনের এক এক চিন্তাধারা। আর আজকের ভিডিওটা আমি একটু ফাস্ট দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে ডিউরেশন টাইমটাও বাড়াইতে চাচ্ছি না, এবং আমিও দেখে নিচ্ছি খুব দ্রুত, এই জন্য আমি আপনাদেরকে বলে নিচ্ছি। তারপরে মাশাআল্লাহ এখানে দুইটা কিউটের ডাব্বা, একটা এশ কালার হবে আর একটা ব্ল্যাক আর হচ্ছে চকলেট কালার মিক্সড বাচ্চা দুইটা হবে। আর দেশি কবুতরের বাচ্চা কিন্তু এক একটা এক এক রকমের দেখতে হয় মাশাআল্লাহ, কারো বাবা মার সাথে কোনো ঠিক ঠিকানা নাই, হ্যাঁ, কার কোন রকম দেখতে হচ্ছে কোনো ঠিক ঠিকানা। মাশাআল্লাহ এখানেও একটা বাচ্চা, এবং একটা বাচ্চা হওয়ার কারণে বাচ্চাটা অনেকটাই হেলদি, হ্যাঁ, মাশাআল্লাহ। আর এই বাচ্চাগুলো আজকে এক ভাই অর্ডার করছিল, তার জন্য দিচ্ছি, জানি না কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারবো। মাশাআল্লাহ এই যে আরও একটা বাচ্চা, তো সে আমাকে আবার বলে নিছিল যে ভাইয়া যে কটা বাচ্চা হবে সব কটাই আমি নিব। সাধারণত ওই ভাইয়া হচ্ছে, এটা আপনাদের শুনতে খারাপ লাগতেছে কিন্তু এটাই সত্যি, সে ভাইয়া হচ্ছে খাওয়ার জন্য নেয়, পালার জন্য না। তো আর এই জন্য, আর অনেকে আবার চিন্তাধারা করবে যে ভাই আপনি পালেন আবার আপনি সেল করতেছেন যে জায়গায় খাওয়ার জন্য বিক্রি হচ্ছে। আসলে দেশি কবুতরের ব্যাপারটা এইরকম। আর আপনি এখানে যদি বেশি করে বাড়ায়ও কোনো লাভ নাই, কারণ হারায় যায়, একটা লিমিটেশন থাকে সেই সময়। আর এই শীতের সময় তো বড় করা কোনো প্রশ্নই আসে না। আমি সাধারণত গরমের কালে হচ্ছে কবুতর বাড়াই, অনেকে যারা কবুতর পালন করেন তাদের জন্য এটা। আর শীতকালে হচ্ছে এমনি ওদের বাবা মায় শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। এই দেখেন কোথায় বাসা তৈরি করছে, মাশাআল্লাহ এখানে কিউটের ডাব্বা দুইটা বাচ্চা, শরীরে কেবল লোম গাজাইতে শুরু করছে। সেক্ষেত্রে আমি যেটা বলবো, যারা আসলে কবুতর বাড়াইতে চান, তো তারা হচ্ছে শীতের দিন না, অর্থাৎ আপনার যখন গ্রীষ্মকাল আসবে, অর্থাৎ গরম পড়তে শুরু করবে আপনার এপ্রিলের পর থেকে, তখন আপনাদের যে সব কয়টা বাচ্চা আসবে সেই কয়টাই আপনি রাখার চেষ্টা করবেন। আর শীতকালের বাচ্চাগুলো আপনারা যত দ্রুত পারেন সেল করে দিলেই বেটার। মাশাআল্লাহ এই বাচ্চা কয়টা আজকে আমি সংগ্রহ করতে পারলাম, জানি না এখানে কয়টা বাচ্চা আছে, কিন্তু প্রতিবারে যখন বাচ্চাগুলো সংগ্রহ করার পরে সেল করার আগ মুহূর্তে চোখ ঝলঝল করে। কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো টাকা পাচ্ছেন, আপনার আবার এগুলো বলার কি আছে। যাই হোক, এই হচ্ছে আমার মুখে খুশি হচ্ছে এই জন্যে যে বাচ্চাগুলোকে আমি সংগ্রহ করতে পারলাম। আর এতক্ষণ আপনারা আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভালোবাসার পাখিগুলোর জন্য আপনারা দোয়া করবেন, এই শীতে যেন তারা সুস্থ থাকে, এবং আপনাদের ভালোবাসার পাখিগুলো এই শীতে সর্বোচ্চ যত্ন নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।